স্মরণকালের অন্যতম ভয়াবহ ঘূর্ণিঝড় হেলেনের তাণ্ডবে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চল। ক্যাটাগরি 4 মাত্রার ঝড়ের প্রভাবে নর্থ ক্যারোলাইনার এক কাউন্টিতেই প্রাণ গেছে অন্তত ৩০ জনের। এই নিয়ে মোট প্রাণহানি দাঁড়িয়েছে ৯১ জনে। যোগাযোগ ও বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় ২৫ লাখ মানুষ। টানা বৃষ্টি আর জলোচ্ছ্বাসের কারণে দেখা দিয়েছে বন্যাও। পানিবন্দী হয়ে পড়েছেন বহু মানুষ। ওয়ালটন টেলিভিশন মাত্র ২৫,৪৯০ টাকায় পাচ্ছেন গুগল টিভি। দেখে বোঝার উপায় নেই কদিন আগেও কতটা সাজানো গোছানো ছিল অ্যাশভিল। হ্যারিকেন হেলেনের তাণ্ডবে এভাবে বিপর্যস্ত অ্যাশভিল সহ নর্থ ক্যারোলাইনার বিভিন্ন শহর। গত ৫ দিনে ক্যাটাগরি 4 মাত্রার ভয়াবহ ঘূর্ণিঝড়ের কারণে সবচেয়ে বেশি প্রাণহানি ও ক্ষতিগ্রস্ত হয়েছে নর্থ ক্যারোলাইনা। ঝড়ের কারণে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চল সহ অন্যান্য অঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় ২৫ লাখ মানুষ, যার মাঝে নর্থ ক্যারোলাইনাতেই এর সংখ্যা ৪,৩০,০০০। ক্রমাগত পানি বাড়ায় বিভিন্ন ভবনের ছাদে আশ্রয় নিয়েছে এসব অঞ্চলের বাসিন্দারা। মোবাইল নেটওয়ার্ক, বিদ্যুৎ, গ্যাস কোনো কিছুই নেই। শুনেছি আরো 2 থেকে 3 দিন এমনই থাকবে। কি করব বুঝতে পারছি না। কিছু বোঝার আগেই সব ধ্বংস হয়ে গেল। প্রচন্ড ভয় পাচ্ছি। এই পানি কবে নামবে জানি না। হ্যারিকেন হেলেনের প্রভাবে বিপর্যস্ত ফ্লোরিডাও। রাজ্যের গভর্নর জানান, ক্ষতির পরিমাণ এত বেশি যে তা সামলাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। কোনো জায়গায় কয়েক ফুট পর্যন্ত পানি জমে আছে, ঘরবাড়ি ভেঙে গেছে। পূর্বের অবস্থায় ফেরত আনতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। টানা বৃষ্টি, ভূমিধসের কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার তৎপরতা। এখনও নিখোঁজ রয়েছে হাজারের বেশি মানুষ। পানিবন্দীদের উদ্ধারে ব্যবহৃত হচ্ছে নৌকা ও হেলিকপ্টার। এরই মাঝে ধ্বংসস্তূপ পরিষ্কারের কাজ শুরু করেছে জরুরি বিভাগের সদস্যরা। যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ বলছে, আগামী ৪৮ ঘন্টার মধ্যে স্বাভাবিক হতে পারে এ পরিস্থিতি। তাজরিয়ান সোফান, যমুনা নিউজ।